প্রিয় বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই রাস্তা আরে জালে বাকে আর সিল্লি গেল না, চলো। তো এই জালে মধ্যে একটা ফেঁসা বাচ্ছিল, ফেঁসাটা নিয়ে রাজনীতি থিয়া হয়েছে গরমের বাড়তে। সামনেই দেখতে পাচ্ছেন স্পেশাল একটা পুকুর, ওয়াটার সাপ্লাই রয়েছে, কল রয়েছে, তারপর একটা চাল, আর ডাইরেক্ট ঘরে যাবো। ফেসার দেখেন মরিচ গাছে ওইরকম একটা মরিচ ধরে নাই, ফুল আছে, বাগান গাছ আছে। আর এখানে দেখেন করমালি গেম খেলা চলছে এখানে, পুরা ফ্রি ফায়ার লাভার। এ করো গাড়ি চালাতে চাও? গাড়ি তো চালা হওয়াই না। হ্যাঁ আল্লাহ রাখছে বলে, চলো। হ্যাঁ জানলা খুলে দাও, আন্ধার দে না কোনো বেশি। জানলা একটা খুললে ভালো হতো নাকি? আছেন আছেন না, চলো তালাশ করে বাইকে দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা পাখি অনেকদিন পরে দেখা হবে। ধরাটা খেঁচা খুবই ধরা জানা, ধরাটা কষ্টকর। পুরা দেখো দেখো এই জানা নাকি? হ্যাঁ ওটা না কে রে গেল কেন? দেখা যা আইস কবে? হ্যাঁ শনিবারে দেখা যায় কি? দেখা তো কেতাইছে না। ধরা যাবো কি? বাইরে জানা ঘুরে আহে? হ্যাঁ একলা ঘুরে আহে? কয়দিন ধরে যাচ্ছ? কালকে যাচ্ছ খারাপ ঘুরে আহে একদিনের রুশি গাড়ি। কি কম তোর কাম কো? তুমি কো না এ মানা যাও ভিতরে যাও ডরাও। তো উল্লু, এটা হচ্ছে উল্লু আপনার আদার খানা খেয়া। পুরো কানে গেল গা। ভিতরে এখন তো স্পষ্ট হয়ে গেছে। এই চোখ দেখছেন? চোখ অসাধারণ চোখ দেখে। এই যে পারো ওরে তো ধরা জানা ঘরে থাকে নাকি? তো অল্প আলো পারে তলে। হ্যাঁ এ বারে যায় মোরা যায় ধরে নেই আগে। কো মানে কো উই যে তুমি দেখছাও কও কি? কি খবর? পাখির বাসা কি? পাখির বাসা কি না? এই ব্যাপার একবার ভিতরে গেছে গা। হ্যাঁ থাকে পারে আরো ফেসা পাখি যে দেখলাম মেলা দিন পরে, এইটাই অনেকদিন পরে দেখলাম না। হেনে নামা যাবো গা জানি। হ্যাঁ আদার দেওয়া লাভ নাই, এখন বাড়তে রয়েছে ঘরে রয়েছে, আদারও খাবার দিছে, আদার খাবার নেই তো কারণ না ঘুরে হেলবো। তো প্রিয় বন্ধুরা পাখিটা আদার দিয়ে লাভ নাই, কারণ পাখির একটা জান আছে, আবার খাবারটারও খাবার দিছে, তার জন্য ধরলাম না, নিচে না দেখালাম না, উপর থেকে দেখালাম আপনাদেরকে।